নমস্কার বন্ধুরা, আমার নাম ডক্টর সঞ্চিতা চ্যাটার্জি, আয়ুর্বেদাচার্য বিএমএস। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ড্রাই কফ। আমরা জানবো ড্রাই কফ বলতে আমরা কি বুঝি, এক্ষেত্রে কি ধরনের সিমটমস দেখতে পাওয়া যায়, কি কি কারণে হয় এই ড্রাই কফের সমস্যা, এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, আমাদের হাতের কাছে যে সমস্ত ভেষজ উপাদানগুলো পাওয়া যায়, সেই ভেষজ উপাদান যেগুলো সাধারণত আমাদের কিচেনেও পাওয়া যায়, সেই ভেষজ উপাদানের সাহায্যে আমরা কিভাবে এই ড্রাই কফের সমস্যা থেকে নিজেদেরকে মুক্তি দিতে পারবো, অর্থাৎ হোম রেমিডিস প্রভৃতি বিষয় আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশনগুলি সরাসরি পেয়ে যেতে পারেন। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে শীতের শুরু বা যখন কোনো সিজন চেঞ্জ হচ্ছে, শীতকালের শুরু বা শীতের শেষের দিকে, বসন্তের শুরুর দিকে একটা ড্রাই কফের সমস্যা হয়। ড্রাই কফকে সাধারণ বাংলায় আমরা বলি শুকনো কাশি, এবং পুরোটা সিজনই এই সমস্যাটা থাকে এবং মানুষকে ভীষণ অস্বস্তিতে ফেলে, মানুষ বিব্রত বোধ করে। তাহলে প্রথমে জানবো যে ড্রাই কফ কাকে বলে। ড্রাই কফ হচ্ছে যখন কাশির সাথে কোনো শ্লেষ্মা বা মিউকাস রিলিজ হয় না, কোনো শ্লেষ্মা বা মিউকাস নির্গত হয় না, তখনই তাকে বলা হচ্ছে ড্রাই কফ। যেহেতু এক্ষেত্রে মিউকাস বা শ্লেষ্মা কাশির সঙ্গে নির্গত হচ্ছে না, তাই জন্য একে আনপ্রোডাক্টিভ কফ বলা হয়। আরেক ধরনের কাফ আছে, যেটাকে বলা হয় ওয়েট কাফ। ওয়েট কাফ হচ্ছে এটা কাশির সাথে শ্লেষ্মা বা মিউকাস রিলিজ হয়। এবারে বলি ড্রাই কফের ক্ষেত্রে কি ধরনের সিমটমস আমরা দেখতে পাই। দেখুন, ড্রাই কফের ক্ষেত্রে এর প্রধান যে সিমটমস সেটা হচ্ছে কাশির সাথে শ্লেষ্মা বা মিউকাস রিলিজ হয় না। এর সাথে সাথে এক্ষেত্রে কিন্তু গলায় একটা অস্বস্তি থাকে, একটা ইরিটেশন থাকে, গলা খুসখুস করে, এবং মনে হয় যে একটু জোরে গলা ঝাড়া দিলে বোধহয় আমরা রিলিফ পাবো। সেই সাথে সাথে সোর থ্রোট হতে পারে, গলায় ব্যথা হতে পারে, গলা শুকিয়ে যেতে পারে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রাত্রিবেলা যখন সে ঘুমাতে যাচ্ছে, এই কাশির প্রভাবটা অনেক বেশি হচ্ছে, বা মানুষ কাশির জন্য ঘুমাতে পারছে না। এই ধরনের সমস্যাও কিন্তু দেখা যেতে পারে। এবারে বলি কি কি কারণে এই ড্রাই কফ হয়। এর প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে অ্যাজমা। অ্যাজমা হচ্ছে এমন একটা কন্ডিশন বা পরিস্থিতি যখন আমাদের এয়ারওয়েজে ইনফ্ল্যামেশন হয় বা সোয়েলিং হয়, বা সেই এয়ারওয়েজটা ন্যারো হয়ে যায়। এবং এই অ্যাজমার ক্ষেত্রে নানা রকমের সিমটমস দেখতে পাওয়া যায়, যেরকম তার মধ্যে হচ্ছে ব্রিদিং ডিফিকাল্টি দেখতে পাওয়া যায়, উইজিং দেখতে পাওয়া যায়, চেস্টে একটা টাইটনেস বা পেন দেখতে পাওয়া যায়, এবং তার সাথে সাথেও কিন্তু কাশি এর একটা কমন সিমটমস। এবং এই কাশির মধ্যে কাশিটা ওয়েট কফও হতে পারে, ড্রাই কফও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে ড্রাই কফি দেখতে পাওয়া যায় অ্যাজমার ক্ষেত্রে। এরপরে যে কারণটি বলবো সেটা হচ্ছে GERD, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এক্ষেত্রে আমাদের স্টমাকের অ্যাসিড ফ্লো ব্যাক করে এসোফেগাসে চলে আসে। যেহেতু স্টমাকের অ্যাসিড এসোফেগাসে চলে আসে, তখন এসোফেগাসে ইরিটেশন হয় এবং তার ফলে এক ধরনের কাশি হয়, ড্রাই কাফ হয়। এরপরে বলবো যে আরো কিছু কারণে হতে পারে, যেরকম কিছু ভাইরাল ইনফেকশনের জন্য হতে পারে। আমাদের কমন কোল্ড যখন হয়, তখন বিভিন্ন ধরনের ভাইরাল ইনফেকশনের মাধ্যমে এই কমন কোল্ড হয়। সাধারণত দেখা যায় যে কমন কোল্ডের ক্ষেত্রে কাশিটা সর্দি কাশি থাকে, অর্থাৎ ওয়েট কফ থাকে। এখন কমন কোল্ড সেরে যাবার পরে কিন্তু অনেক সময় এই শুকনো কাশিটা দেখতে পাওয়া যায়, অর্থাৎ ভাইরাল ইনফেকশনের মাধ্যমেও কিন্তু এই শুকনো কাশি হতে পারে। আপার রেসপিরেটরি ইনফেকশন, আপার রেসপিরেটরি সিস্টেমের ওপরের দিকে, অর্থাৎ এক্ষেত্রে ল্যারিংস, ফ্যারিংস, থ্রোট, নোজ এগুলো এফেক্টেড হতে পারে, এবং সেক্ষেত্রে ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা কিছু সংক্রমণ দেখতে পাওয়া যায় বা ইনফেকশন দেখতে পাওয়া যায়, এবং তার ফলে কিন্তু এই ধরনের শুকনো কাশি হতে পারে। পোস্ট ন্যাজাল ড্রিপের জন্য অনেক সময় শুকনো কাশি হয়। শুকনো কাশি বা ড্রাই কফের আরেকটা উল্লেখযোগ্য কারণ হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জি হচ্ছে যখন কোনো ক্ষতিকারক বিহীন কোনো সাবস্টেন্স আমাদের দেহের সংস্পর্শে আসে, এবং আমাদের ইমিউন সিস্টেম তাকে ক্ষতিকারক বলে মনে করে এবং তার সঙ্গে ফাইট করে এবং তাকে প্রতিরোধ করে, দেহে প্রবেশ করতে বাধা সৃষ্টি করে, ঠিক তখনই অ্যালার্জির সৃষ্টি হয়। এখন এই ধরনের বিভিন্ন রকম সাবস্টেন্সের সংস্পর্শে যখন আমাদের বডি আসে, তখন কিন্তু ড্রাই কাফ হতে পারে। যেমন তার মধ্যে মানে কোনো সিজন চেঞ্জের সময় প্রথমত দেখা যেতে পারে পোলেন বা ফুলের রেণু, বা উদ্ভিদজাত বিভিন্ন রকমের পদার্থ, ডাস্ট, স্মোক হতে পারে, এবং এছাড়া কোনো প্রাণী বা প্রাণীর দেহের সূক্ষ্মাতি সূক্ষ্ম কিছু অংশ, সেগুলোও হতে পারে। এই সমস্ত জিনিসের সংস্পর্শে যখন আমাদের দেহ আসে, অর্থাৎ অ্যালার্জির মাধ্যমেও কিন্তু এই শুকনো কাশি হতে পারে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে কিছু এনভায়রনমেন্টাল পলিউশন। সেক্ষেত্রে স্মোক হতে পারে, ডাস্ট হতে পারে, মোল্ড হতে পারে, বা এছাড়া বেশ কিছু কেমিক্যালস যেরকম সালফার ডাইঅক্সাইড, নাইট্রিক অক্সাইড এর সংস্পর্শে আসলে কিন্তু এই শুকনো কাশি হওয়ার একটা সম্ভাবনা থাকে।
আরেকটা কারণ হচ্ছে শুকনো কাশি হবার, সেটা হচ্ছে হুপেন কাফ। হুপেন কাফ বা যেটাকে পার্টুসিস বলা হয়, এটা খুব কন্টাজিয়াস, সংক্রামক একটা ব্যাধি, এবং এক্ষেত্রে সিভিয়ার পর্যায়ে শুকনো কাশি কিন্তু হতে পারে। এছাড়াও আরও কিছু কিছু ক্ষেত্রে ড্রাই কাফ দেখতে পাওয়া যায়, যেরকম কোলাপস লাং বা নিউমোথোরাক্স, সেক্ষেত্রে হতে পারে। ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিস, তার জন্য হতে পারে। লাং ক্যান্সারের জন্য হতে পারে। হার্ট ফেলিওরের জন্য হতে পারে। ইত্যাদি বিভিন্ন কারণের জন্য কিন্তু আমাদের এই শুকনো কাশি হতে পারে। এবারে বলি যে কি ধরনের হোম রেমেডি আপনি এক্ষেত্রে অ্যাপ্লাই করবেন এবং ভীষণ ভালো থাকবেন বা এই সমস্যা থেকে নিজেকে বার করে আনতে পারবেন। প্রথমেই যেটা বলবো, গলায় যেহেতু একটা অস্বস্তি হয়, গলা খুসখুস করে, সেই জন্য নুন জল, অল্প একটু উষ্ণ গরম জলে নুন ফেলে দিনে 3 থেকে 4 বার গার্গেল করবেন। এতে কিন্তু আপনি ভীষণ ভালো এফেক্ট পাবেন। কিছুদিনের মধ্যেই এই শুকনো কাশি, যদি অন্য কোনো কারণে না হয়, তাহলে কিন্তু এই শুকনো কাশি আপনার সেরে যাবে। এরপরে বলবো যে এই সময় যেহেতু গলায় একটা ব্যথা হয় বা গলায় একটা অস্বস্তি হয়, উষ্ণ পানীয় মাঝে মাঝে আপনাকে খেতে হবে। এই উষ্ণ পানীয়র জন্য সকালবেলা ঘুম থেকে উঠে লেবুর রস দিয়ে বা তার সাথে অল্প একটু মধু মিশিয়ে গরম জল খেতে পারেন, এবং দিনের বিভিন্ন সময় চা কফি খেতে পারেন। সব থেকে ভালো হয় যদি হার্বাল টি খান। বিভিন্ন রকমের হার্বাল টি অ্যাভেলেবেল, সেই হার্বাল টি আপনি খেতে পারেন। আদা দিয়ে চা বানিয়ে খেতে পারেন, আদার রস উষ্ণ জলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। তুলসী পাতা দিয়ে চা বানিয়ে, সেটাও এক্ষেত্রে এফেক্টিভ। যষ্টি মধুর রুট, সেটা দিয়ে যদি চা বানানো হয়, সেটাও আপনি খেতে পারেন। পেপারমেন্ট টি, সেটাও এক্ষেত্রে কিন্তু এফেক্টিভ, আপনি খেতে পারেন। এবং কোভিডের সময় গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডিপার্টমেন্ট অফ আয়ুষ একটা ফর্মুলেশন এনেছিলেন, যেটাকে বলা হয়, যার নাম হচ্ছে আয়ুষ কাত। এটা একটা পাউডার ফর্মে পাওয়া যায়, এখন এটা মার্কেটে অ্যাভেলেবেল। এই আয়ুষ কাত পাউডারটা যদি উষ্ণ গরম জলে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে ছেঁকে খান বা চায়ের সঙ্গে মিশিয়ে খান, এই শুকনো কাশির ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো এফেক্ট হবে। আর আর কতগুলো জিনিস বলছি, একটা জিনিস, একটা টিপস আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন। শুকনো আদার চূর্ণ, সেই সাথে সাথে গোলমরিচের কিছুটা চূর্ণ, তুলসী পাতার চূর্ণ, কিছুটা লবঙ্গ, এবং অল্প পরিমাণে একটু ছোট এলাচ, এটা মিশিয়ে, এবং দারচিনি, এটা মিশিয়ে একটা পাউডার ফর্মে তৈরি করে এটা রেখে দেবেন বাড়িতে। যখন চা খাবেন তার সঙ্গে মিশিয়ে, এটা 1 চামচের মতন মিশিয়ে 1 কাপে এটাকে চাপা দিয়ে রেখে দেবেন, তারপরে কিছুক্ষণ পরে ছেঁকে সেটা খাবেন। এটাও কিন্তু এই শুকনো কাশির ক্ষেত্রে ভীষণ ভালো এফেক্ট করবে। এছাড়া শুধু হানি, হানি, এটাও ভীষণ ভালো কাজ করে। দিনে 2 থেকে 3 বার আপনি মধু খেতে পারেন, অন্য কোনো সমস্যা না থাকলে, তাহলেও কিন্তু আপনার এই ড্রাই কফের যে সমস্যা, সেটা কিন্তু সেরে যাবে। এছাড়া আহ, এইগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে। এবার ড্রাই কফের সাথে সাথে যদি আপনার নাক বন্ধ হয়ে যায়, এরকম কোনো সমস্যা থাকে, তো তাহলে সেক্ষেত্রে স্টিম ইনহেলেশন নিতে হবে। সেটা ইউক্যালিপটাস অয়েল বা পিপারমেন্ট অয়েল, একটা বড় পাত্রে বা গামলার মধ্যে উষ্ণ গরম জল নিয়ে তার মধ্যে ইউক্যালিপটাস অয়েল দিয়ে তার ভাপটা আপনাকে নিতে হবে। এটা যদি আপনি দিনে 2 বার করে নিতে পারেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আপনার এই নাক বন্ধ হয়ে যাওয়ার সমস্যাটা কিন্তু কমে যাবে। এর সাথে সাথে বলবো, এই সময় হাইড্রেট থাকতে হবে, সঠিক পরিমাণে জল খেতে হবে, ডিহাইড্রেশন যাতে না হয় সেটা আপনি লক্ষ্য করবেন। এবং যে সমস্ত কারণে এই ড্রাই কফটা হচ্ছে, যেরকম যদি গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের জন্য হয়, সেটাকে কারেকশন করতে হবে। যদি কোনো অ্যালার্জি বা কোনো কোনো বাইরের কোনো পোলেন বা কোনো কিছু বস্তুর সংস্পর্শে হয়, তাহলে আপনাকে মাস্ক ব্যবহার করতে হবে। যখন বাড়িতে আসবেন, ভালোভাবে হাত মুখ ধুয়ে নিয়ে তারপরে সেই হাত আপনি মুখে দিতে পারেন। এগুলো একটু খেয়াল করলেই কিন্তু ড্রাই কফের একটু সমস্যা থেকে আপনি রিলিফ পেতে পারবেন। তাহলে বন্ধুরা, দেখলেন তো, ড্রাই কফ যদি হয়, তার খুব সব থেকে ভালো হচ্ছে দিনে 2 থেকে 3 বার আপনি গার্গেল করবেন উষ্ণ গরম জল দিয়ে, এবং যে কোনো হার্বাল টি বা আদা দিয়ে বা তুলসী পাতা দিয়ে বা যষ্টি মধু দিয়ে চা বানিয়ে এটা দিনে 2 থেকে 3 বার খেতে থাকুন। দেখবেন আপনি অবশ্যই আরাম পাবেন। তাহলে বন্ধুরা, আজ এই অবধি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।